উত্তর প্রদেশের ফারুকাবাদ, মেনপুরি এবং ছিপ্রামৌতে ইতিমধ্যেই ফেব্রুয়ারির 1 তারিখ থেকে হিমঘরে আলু লোডিং শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে 20 বা 25 ফেব্রুয়ারির পর থেকেই আগ্রাতেও জোর কদমে হিমঘরে আলু লোডিং শুরু হয়ে যাবে। নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া পটেটো নিউজ, আর আজ আমরা আলুর গ্রাউন্ড রিপোর্টিং করতে এসেছি উত্তরপ্রদেশের মেনপুরি জেলার আরামসরাই এলাকার সিয়ারাম কোর্সুরেজে। এখন আমরা এই স্টোরের কর্ণধার ধর্মেশ সিং যাদব ও অন্যান্য কর্ণধারদের সাথে কথা বলে জেনে নেব সমগ্র মেনপুরি জেলায় কতগুলি হিমঘর আছে, ধর্মেশ সিং যাদবজির এই সিয়ারাম কোল্ড স্টোরে এখনো পর্যন্ত আনুমানিক কত প্যাকেট আলু লোড হয়েছে এবং সমগ্র উত্তরপ্রদেশে হিমঘর ও হিমঘর আলুর বর্তমান চিত্র ঠিক কি রয়েছে। পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থানার সীতারাম ইউনিটের আলুর খবরও তুলে ধরব। এই সীতারাম ইউনিটে আজ ছিল বার্ষিক সাধারণ সভা। আসুন সবার প্রথমে জেনে নেই উত্তরপ্রদেশের মেনপুরি জেলার হিমঘর আলু সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা ইন্টারভিউ সারাংশটি সম্পূর্ণ বাংলাতে বুঝিয়ে দেব এই ভিডিও শেষে, তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে নেবেন। নমস্কার ভাই সাহেব, ইয়ে আপকে ক্ষেত্র মে কোন কোন সা আলু হতা হ্যায়? হামারে ক্ষেত্র মে হাইব্রিড আলু জ্যাদা হতা হ্যায়। হাইব্রিড আলু, ইয়ে কিয়া কিয়া নাম হ্যায় ইসকা? और ख्याति 302 ये ज्यादा होते हैं। और ये आपके स्टोर से लोडिंग कब से स्टार्ट होती है? नहीं, ये आलू जैसे अभी पर गए हैं, इसके बाद बाहर के लिए लोडिंग कब से स्टार्ट होती है? मई जून में स्टार्ट होती है लोडिंग। और आपके स्टोर का ये क्या लोकेशन है, किस जगह पर है? ये हमारा सियारा कोल्ड स्टोर है, जीटी रोड आरामसराय भोगाँव। सियाराम कोल्ड स्टोर जीटी रोड आरामसराय भोगाँव। और इस स्टोर में आलू रखने की कितनी क्षमता है? 2 लाख कट्टे के। और आपका कोई और भी स्टोर है? एक ही स्टोर है। और आपके स्टोर में पिछली साल कितनी लोडिंग हुई थी यहाँ से? साठ परसेंट किसान का माल रखा जाता है, 40% बिक्री के लिए। और यहाँ से किस किस जगह पर आलू जाता है लोडिंग के लिए? आलू हमारा बिहार जाता है। और नेपाल जाता है। बिहार, नेपाल, पूर्वांचल में, यूपी में। और मैनपुरी ज़िले में लगभग कितने कोल्ड स्टोर होंगे, कोई अंदाजा है आपको? 55 कोल्ड स्टोर। और बंद भी कुछ कोल्ड स्टोर पड़े हुए हैं? बंद भी हुए थे, वो चालू हो रहे हैं। जो कोल्ड स्टोर बंद हुए थे वो चालू हो रहे हैं। नए कितने बन गए? 3-4 बने। और किस किस जगह से आलू आता है यहाँ पर? हाँ जी, लोकल क्षेत्रीय कोई नहीं। और यहाँ कोई व्यापारी वगैरह भी रखते हैं आलू खरीद कर? कोई किसान रखते? कोई व्यापारी नहीं, किसान ही रखते। और इस साल आलू ये कोल्ड स्टोर कुछ खाली भी रह जाएंगे या टोटल भर जाएंगे? पूरा भर जाएंगे। और पिछली साल से इस साल पैदावार कैसी है आलू की? पिछली बार से इस बार पैदावार कुछ अधिक ही है, क्षेत्रफल भी बढ़ा है, कुछ पैदावार भी ठीक है। क्षेत्रफल कितने परसेंट बढ़ा होगा? अपने 10-15% बढ़ा होगा। 10-15%। और पिछली, और आप उत्तर प्रदेश के किसानों को कोई संदेश देना चाहते हो? किसानों को हम यही संदेश देना चाहेंगे कि आलू क्वालिटी सही करके कोल्ड स्टोर बिक्री भी करते जाए, समय से बिक्री करते जाएं, समय से बिक्री करें, समय से बिक्री नहीं की तो नुकसान होगा।
और जो अभी आलू के रेट किसानों को जो लागत लगाई है उस हिसाब से सही नहीं मिल पा रही है, किसान का बिल्कुल बहुत बड़ा नुकसान हुआ है। और उस हिसाब से अगर स्टोर में रखेंगे तो उसमें कोई उम्मीद है आलू के रेट मिलने के? सही, बहुत चांस कम होंगे। सब्जी कोई रेट नहीं हो पाता सही, और जो इस समय पिछली साल बंगाल के लिए आलू लोड हो रहा था और इस समय बंगाल के लिए लोड आलू हो रहा या नहीं हो रहा? इस बार बंगाल आलू की लोडिंग नहीं है, बंगाल की लोडिंग नहीं है। इस बार बंगाल में आलू महंगा था, हमारे यहाँ सस्ता था, इसलिए लेके आता हूँ, इस बार नहीं जा रहा। और आपका कोल्ड कब तक टोटल यानी कब तक फुल हो जाता है? मार्च में हो जाएगा फल। और अभी जो हम अभी स्टोर में आए हैं, अभी कुछ वीडियो की फुटेज भी लेंगे, अभी कितने कट्टे स्टोर में आ गई होंगी आपकी? हजार पंद्रह सौ कट्टे आ गई होंगी। 15 तारीख से चालू आएगा, 15 तारीख से। কম দাম ও সঠিক গুণমান নেতাজি লেনো ব্যাগ, আলু চাষী ও ব্যবসায়ীদের ভরসা নেতাজি গোল্ড লেনো ব্যাগ। আমি নেতাজি ব্যাগ দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, আকারে বড়, বিশেষ করে 52 কিলো পর্যন্ত আলু ধরে এবং সুতো টেকসই, মজবুত ও টেকসই নেতাজি লেনো ব্যাগ। ব্যবসায়িক অনুসন্ধানের জন্য যোগাযোগ করুন এসকে বিজনেস, ফোন 9674190001 অথবা 8617227185। উত্তর প্রদেশের মেনপুরি জেলাতে আনুমানিক 55টির কাছাকাছি কোল্ডস্টোর রয়েছে, যেগুলিতে ইতিমধ্যেই কম বেশি আলু লোডিং কিন্তু শুরু হয়ে গেছে। এই আরামসরাই এলাকাতে 302 খ্যাতি, হল্যান্ড ও পোখরাজ এই সমস্ত প্রজাতির আলু মূলত চাষ হয়ে থাকে। এই মেনপুরি জেলার আরামসরাই এলাকার এই শিয়ালাম কোল্ডস্টোরটিতে আলু রাখার ক্যাপাসিটি 2 লক্ষ প্যাকেটের কাছাকাছি। এই স্টোরটিতে বেশিরভাগ আলুটাই লোড হয়ে থাকে চাষি ভাইদের, মে মাসের শেষ থেকেই বা মে মাসের প্রথম দিক থেকেই হিমঘরটি থেকে আলু নিকাশি কিন্তু শুরু হয়ে যায়। বিহার, নেপাল ও উত্তরপ্রদেশের পূর্বাঞ্চলের মতো এলাকাগুলিতে এই হিমঘরের আলুটা বিক্রি হয়ে থাকে। অনুমান করা হচ্ছে এই সিয়ারাম কোল্ডস্টোরটি এবছর সম্পূর্ণই ভর্তি হয়ে যাবে। সমগ্র মেনপুরি জেলায় গত বছরের থেকে এবছরে আনুমানিক 10-15% আলু চাষ বৃদ্ধি পেয়েছে। ধনবীর সিংজির বক্তব্য অনুযায়ী গত বছর উত্তরপ্রদেশে ব্যাপক পরিমাণ আলু কিন্তু পশ্চিমবঙ্গে গিয়েছিল, এবছর তার চান্স 1%ও নেই। এই ছিল উত্তরপ্রদেশের মেনপুরি জেলার হিমঘর আলুর রিপোর্ট। এবার আসুন আমরা হুগলি জেলার আরামবাগ থানা সীতারাম আলু ব্যবসায়ী সমিতির সমস্ত কর্মীবৃন্দদের সাথে কথা বলি এবং জেনে নিই এই সীতারাম ইউনিটে আজ নতুন আলুর দাম কি আছে, কেমন চাষ হয়েছে এই ইউনিট সংলগ্ন এলাকাগুলিতে, তথা এই এলাকার আলু সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো। স্যার নমস্কার। হ্যাঁ নমস্কার স্যার, আমি সবার প্রথমে আপনার নামটা একটু জানতে চাইব। রবীন্দ্রনাথ নন্দী। সীতারাম ইউনিটের আমি উপদেষ্টার পদে আছি। নতুন পোগরাজ দাম হচ্ছে ডালা কোয়ালিটির আলু 600 টাকা কুইন্টাল, 300 টাকা প্যাকেট লোড দাম। চাষের দাম 250 টাকা প্যাকেট, 500 টাকা কুইন্টাল। এবছর কম আছে, গত বছর অনেক বাড়া ছিল। ফলন মোটামুটি হচ্ছে ওই চারখানা এরকম ধরনের ফলন হচ্ছে। খোলা মার্কেটে যাচ্ছে, লোকাল মার্কেটে যাচ্ছে, কলকাতাও যাচ্ছে, এইসব যাচ্ছে, উড়িষ্যাও কিছু কিছু লোড শুরু হয়েছে। আমাদের এই ইউনিটে একটা স্টোর এখন আর সেরকম আলু নেই, কিন্তু শেডে এখনো কেটি আলু পড়ে আছে, সেগুলো গরু ছাগল ইত্যাদিতে সব খাচ্ছে। হ্যাঁ, ভালো আলু এখন আর নেই, ঝাঁটপাট দেওয়া এইসব আলুগুলো এখনও আছে। 380,000 প্যাকেট। গত বছর হয়েছিল ওই 390 এরকম ধরনের হয়েছিল
আসি। এবারে আমি একটু চাষের প্রসঙ্গে আসি। আপনাদের তো আরামবাগ থানা? আরামবাগ থানা। তো আপনাদের এই সীতারাম ইউনিট সংলগ্ন কি কি আলু চাষ হয় মূলত? মূলত আমাদের এখানে জ্যোতি আলুর চাষটাই বেশি। এবারে চন্দ্রমুখী কিছু হয়, তাছাড়া এমনি উচ্চ ফলনশীল জাতীয় আলু সেই রকম নেই। আমাদের মূলত জ্যোতি এবং অল্প বিস্তর চন্দ্রমুখী। গত বছরে তো আপনাদের এই এলাকাতে মানে 2021 সালে ডিসেম্বরে তো ব্যাপক ক্ষতি হয়েছিল বৃষ্টির ফলে। হ্যাঁ, বৃষ্টির ফলে ক্ষতি হয়েছিল। হ্যাঁ, ক্ষতি হয়েছিল এবং ক্ষতির পরও যেসব চাষবাস হয়েছিল তাদের মোটামুটি 50 প্যাকেট 60 প্যাকেট এইরকম আলুটা কিন্তু ফলন হয়ে গেছিল। গত বছর তো চাষ শুনেছিলাম কিছুটা কম হয়েছিল, তো এই বছরে সেই জমিগুলোতে তো চাষ হয়েছে? চাষ হয়েছে, প্লাস কিছু আলু বেড়েছে, সামান্য কিছু বেড়েছে। হ্যাঁ, গত বছরের তুলনায় পার্সেন্টেজটা কত হবে? বেড়েছে মোটামুটি ওই 8-10% বেড়েছে। স্টোর কবে থেকে খুলছে আপনাদের এখানে? স্টোর পয়লা মার্চ, আমাদের যেটা রাজ্যের সিদ্ধান্ত হবে পয়লা মার্চ থেকেই মূলত আমাদের কোল্ড স্টোর খোলা হবে, তার আগে খোলা হচ্ছে না। আর এমনি আলু কখন থেকে উঠতে শুরু করবে এখন নতুন জ্যোতি আলু? আলু জ্যোতিটা আমাদের ওই রকমই ফেব্রুয়ারির 27-28 তারিখ করেই খোলা হবে এবং স্টোরজাত হবে পয়লা মার্চ থেকেই। আমাদের স্টোরে সংরক্ষণের কাজ শুরু হবে। তো এখন বর্তমান দিনে যারা আলু চাষ করছেন চাষি ভাই, বা ধরুন যারা ব্যবসায়ী বন্ধু, আপনাদের তো আজকে সাধারণ সভা ছিল, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে, কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে এবছরের জন্য? এবছরের জন্য চাষির যা পরিস্থিতি, চাষির যা খরচ, সেই খরচ কিন্তু চাষি তুলতে পারবে না এবং ভালো টাকা তারা লোকসানের মুখে পড়বে। তো সেই হিসেবে এবং ব্যবসাদাররা, আমরা সাধারণত দেখি যে চাষি ভালো থাকলে আমরা ব্যবসাদাররাও ভালো থাকি, চাষি কষ্ট থাকলে আমরা ব্যবসাদাররাও কষ্ট থাকি। কারণ একে অপরের সঙ্গে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। কাজে কাজেই চাষির এই বছর যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। গত বছর ব্যবসাদাররাও ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল এবং তার সঙ্গে ব্যবসাদাররা তার সমস্ত সর্বস্ব কিছু হারিয়ে ফেলেছে। সেই নিয়ে এখন আগামী দিনে লোড করা সম্বল তাদের কাছে নেই। কাজে কাজেই চাষির আলুটা একটু কম দামেতেই বিক্রি হবে এরকম আমাদের আশঙ্কা আছে এবং চাষিরা লোকসানে পড়বে। 350-350 টাকার মধ্যে লোডিং দাম আসি বলে মনে হচ্ছে জ্যোতি আলুটা প্যাকেট। আচ্ছা, 600-700 টাকা কুইন্টালের মধ্যেই লোডিং দাম আসি বলে মনে হচ্ছে। মাধব হাজরা। পরিচয় পরিচয় মানে এখন বর্তমানে আজকের পথে দাঁড়িয়ে আমি সভাপতি ছিলাম, আজকে আমাদের নতুন নির্বাচন হয়ে প্রাক্তন সভাপতি হিসাবে। তো বলুন, বর্তমানে আলু চাষ পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার যদি কোনো বার্তা দেওয়া থাকে সেটা আপনি বলতে পারেন। বার্তা আলু বার্তা আমরা আজকের মধ্যে দাঁড়িয়ে যে কথা বলছি, আজকে আলু গাছ ভালো আছে, প্রকৃতির অবস্থা ভালো আছে, কালকে বৃষ্টি শিল ঝড় হতে পারে। আলু তো সবটাই প্রকৃতির উপরে নির্ভরশীল, প্রকৃতি যেরকম করবে, যদি বলে যে আলু ভালো হয়ে যাবে, গাছ বেঁচে থাকে, তাহলে আলু হয়ে যাবে। যদি সেখানে যদি ঝড় বৃষ্টি হয়ে যায়, আজকে দাঁড়িয়ে বলবো 350-350 টাকা লোড হবে, কালকে যদি ঝড় বৃষ্টি হয়ে শেষ হয়ে যায় এটা বেশি দামও হতে পারে। এবার প্রকৃতির খামখেয়ালে, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে আলু চলে। চাষি তার চাষ করবে, আমরা ব্যবসায়িক তার রপ্তানি করে মানে তার সংগ্রহ করে স্টোর বাজার রপ্তানি করব, এটাই আমাদের নীতি। সরকার বাহাদুরকে একটা আবেদন করবো আমাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে, যে যাতে একটা আলু সহায়ক মূল্য ঘোষণা করে। যেমন আপনার ধরুন আলু সার ক্রাইসিসের একটা মাধ্যমে পড়েছিল, সেটা কোনো রকমে হয়তো সমস্যা মিটিয়েছে, এরকম সমস্যা যাতে না সংরক্ষণকারীদের হয় বা একটা সহায়ক ন্যায্য মূল্য করে অভাবে বিক্রি যাতে না হয়, তার জন্য সরকার বাহাদুরকে আপনার কাছে চ্যানেলের মাধ্যমে আবেদন রাখবো। তো আসন্ন, তো আপনাদের তো জেলা সম্মেলন, এখানে তো ব্যানার রয়েছে দেখতে পাচ্ছি, তো এখানে তো মাননীয় মন্ত্রীরা তো অনেকজন আসবেন, তো সেখানে তো আপনাদের সমস্যার সমাধানের কথা তো আপনারা তো জানাবেন নাকি? আমাদের থানা কমিটি, জেলা কমিটি বিভিন্ন সদস্য আছে, বিভিন্নভাবে আমাদের বিভিন্ন বক্তৃতা নিয়ে একটা চ্যানেল থেকে শুরু করে যে ওখানে বক্তৃতা আমাদের দেওয়া হবে সরকার বাহাদুরের কাছে বা ওদের মন্ত্রী মহোদয়ের কাছে, যে যাতে এবছর আলু আর চাষি বা ব্যবসাদার যাতে না বিপর্যয়ের মধ্যে পড়ে, সেরকম আবেদন আমাদের রাখা হবে সরকারের যা কর্তব্য। সরকার ছাড়া তো আর আমরা চলতে পারবো না,
সরকার পয়লা মার্চ স্টোর খুলবে, তার আগে তো খুলতে পারে সরকার যেরকম ভাবাবে সেরকম আমাদেরকে চলতে হবে ব্যবসায়িককে, আমরা তো আগে কিছু করতে পারবো না। স্যার মনে হয় কিছু বলবেন বলছিলেন, একটু ওনাকে দিন। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বর্তমানে চাষের যা পরিস্থিতি আছে তাতে করে সরকার বাহাদুর যদি ভবিষ্যতে আলুভিত্তিক শিল্প করতে পারে তবে আমাদের এই আলু শিল্পটা বা স্টোর ইত্যাদি জিনিসগুলো আগামী দিন টিকে থাকবে, এবং এই আলুকে যদি বহির রাজ্যে এবং বহির রাষ্ট্রে যদি আলুটাকে পাড়ি দেওয়া যায় বা আলুটাকে বিকেন্দ্রীকরণ করে বিভিন্ন রকম মানে তাকে মানে ফুড পারপাসে ব্যবহার করে যদি চালান দেওয়া যায় তবেই আগামী দিনে এই আলুটা শিল্পটা থাকবে এবং স্টোর শিল্পগুলো থাকবে। যদি সেটা না হয়, পাট যেমন ধীরে ধীরে আমাদের পশ্চিমবাংলার বুক থেকে বিদায় নিয়েছে, সেই রকম আলুরও ভবিষ্যৎ আমরা বুঝতে পাচ্ছি যে আস্তে আস্তে যে অর্থকরী ফসল আলু সেটাও কিন্তু আস্তে আস্তে বিদায় নেবে এবং আমাদের বাংলার ভবিষ্যৎ অত্যন্ত দুর্বিষহ অন্ধকারের মধ্যে পড়বে। সেই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে অনুরোধ রাখব যে আগামী দিনে যেন আলুভিত্তিক শিল্প গড়া হয় এবং আলুটা বহির রাজ্যে এবং বহির রাষ্ট্রে যাতে চালান দেওয়ার ব্যবস্থা করা যায়, সেই জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করব। নমস্কার, নামটা যদি একটু বলেন। আমার নাম সমীর বেতাল। আচ্ছা বলুন, কি বলার রয়েছে আলুর বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে? আলুর পরিস্থিতি বর্তমানে খুব সমস্যা সৃষ্টি করবে সারা জীবন, কারণ আলু থেকে আর ভালো কিছুর আশা আমাদের নেই। সরকার যদি এর পেছনে কোনো ব্যবস্থা নেয় তবে আমাদের পশ্চিমবঙ্গে আলুর অবস্থা ভালো হতে পারে, কারণ যে আলু আমাদের পশ্চিমবঙ্গে উৎপন্ন হয় পশ্চিমবঙ্গবাসী দু বছরে খেয়ে শেষ করতে পারবে না, তাহলে বাকিটাকে আমাদেরকে বাইরে বার করতে হবে। সে বাইরে বার করার জায়গায় আমাদের সত্যি কথা বলতে গেলে সতীন জুটে গেছে ইউপি। আমরা যে অন্ধ বলুন, উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, যে জায়গায় আমাদের আলুটা যে বিপণন হতো মানে বিক্রি হতো সে জায়গায় ঢুকে গেছে আমাদের প্রতিদ্বন্দ্বী উত্তরপ্রদেশ। তাদের প্রোডাকশান খরচ কম, তারা কম দামে সেখানে দিচ্ছে, তার ফলে বাংলার আলু বাংলাতেই মার খাবে। শুধুমাত্র দেখুন আপনারা, আমার মনে হয় যেটা মানে আমার ব্যক্তিগত মতামত যে আলুটা বাইরে পাঠানো তো খুবই ভালো, তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটিটাও আরও বেটার করতে হবে আমার মনে হয়। মানে অন্যান্য আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে আলুর কোয়ালিটি আরও উন্নত মানের, যার ফলে কিন্তু সেসব মোকামগুলোতে আলুর দামটা আছে। মানে সরকারকে এইদিকেও নজর রাখতে হবে যে আলু যাতে আরও মানে বেটার কোয়ালিটির আলুটা পশ্চিমবঙ্গে যাতে তৈরি হয়। কোয়ালিটিটা তো, কোয়ালিটি ভালো হলে তার ডিমান্ডটা হবে। আমি তো ঠিক বললাম, হ্যাঁ কোয়ালিটি তবেই তো বাইরের রাজ্যের লোকেরা ইউপি আলুটা বাদ দিয়ে পশ্চিমবঙ্গে আলুটা খাবে, তাই না? শুধু কোয়ালিটিটাও দেখতে হবে এবং দামটাও, তার সঙ্গে সঙ্গে মানে মূল্যটাও দেখতে হবে যে প্রোডাকশান খরচটা কত হচ্ছে, লাভটা দেখতে হবে। আমি চাষ করলাম, আমার প্রোডাকশান খুব ভালো হলো, কোয়ালিটি ভালো হলো, দাম পেলাম আমি হাফ, তা কী হবে আমার চাষি, কী হবে? আস্তে আস্তে সবাই মুখ ঘুরিয়ে নেবে এখান থেকে। এটা যেটা একটা মানে উজ্জ্বল সম্ভাবনা ছিল সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। অবশ্যই আমাদের অভিভাবক, নমস্কার নমস্কার। দেখুন বর্তমানে বার্তা রবিদা অনেক বলে গেছেন বা সমীরদাও বললেন, এখন বর্তমানে বার্তা সত্যি আলু আমাদের পশ্চিমবাংলা, আমাদের কৃষিজাত পণ্যের মধ্যে আমাদের আলুই কিন্তু পশ্চিমবাংলা এক্সেস, ধান কিন্তু আমাদের শর্ট। যাই হোক, সেই আলুটা আমাদের আগে কিন্তু উড়িষ্যা, অন্ধ্র, বিহার, ঝাড়খণ্ড এবং ডালা আলুটা কলকাতামুখী আসাম যেত। আসাম লোড টোটালি ধরুন বিগত 5-10 বছর বন্ধ হয়ে গেছে, নর্থ বেঙ্গল বা ইউপি থেকেই যাচ্ছে। তা যাই হোক, আমাদের 14 সালের পর আমি সরকারকে মান্যতা দিয়েই বলবো, তৎকালীন দিনের সরকার, সেই সরকার বিভিন্ন প্ররোচনায়, ব্যবসাদারের প্ররোচনায় কিন্তু ওই যে আলুটা বিভিন্ন জায়গায় বাজার ঘেরা 14 সালে, একটু আলুর দাম আমাদের বেঙ্গলের দামটা বেড়ার জন্য মানে বিশেষ করে সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল সব জায়গাতেই, তাতে করে কিন্তু আমাদের উড়িষ্যা সরকার, আসাম, বিহার ওদের সরকার কিন্তু চাষিদেরকে আরও আলু চাষে উদ্বুদ্ধ করেছে।
করে কিন্তু আমাদের আলুর জায়গা যাওয়ার জায়গাটা কিন্তু ছোটো হয়ে গেছে। আমাদের সাউথ বেঙ্গলের আলুটা এখন বিহার ঝাড়খণ্ড যাচ্ছে না, খুব কম, মার্কেট খুব কমে গেলে যায়, কারণ ইউপি ওখানটা প্রায়োরিটি পায়। আসাম বন্ধ হয়ে গেছে, উড়িষ্যাতেও আমাদের ইউপি ডিস্টার্ব করে। তাহলে আমাদের আলু যাতে যেতে পারে বা আলু এই যে বলছেন আলুটা গুণগত মান ভালো করতে হবে, এর জন্য কিন্তু আমাদের ব্যবসাদারকে বেশি লক্ষ্য রাখতে হবে। কেন, যদি ব্যবসাদার যদি আমাদের চাষির আলুটা ভালোভাবে গুণগত মান বা বাছাই গ্রেডিংটা ভালো না হলে আমরা যদি না নিই, তাহলে কিন্তু চাষিরা উদ্বুদ্ধ হবে আলুটার গুণগত মান ভালো করার। এ আমাদের হচ্ছে আলুটা যেন আমরা প্রতি বছর তড়িঘড়ি করে আলু আজকে না পেলে, আজকে না রাখলে হয়তো কাল রাখতে পারবো না, এই একটা প্রবণতা, এই মানসিকতা আমাদের এসে গেছে। ও কিনে ফেলবো আমি কিনে পারবো না, কেনার রেসারিছি। এতে করে কিন্তু চাষিরা আলুটাকে ভালো গোছ করার বা আমাদের আলুটা গঠনমূলক আলুটার যে পরিপক্ক আলু করার মতন উদ্বুদ্ধতা আসে না, তাতে করে কিন্তু আমাদের আলুটা বাছাই গ্রেডিং অনেক, আমাদের আলুতে অনেক খাদ বসে যায়। আগে আমাদের আলুতে আমরা দেখেছি আজ থেকে 10 বছর আগে একটা ডালা আলু যে দামে প্যাকেট রেডি আলু বিক্রি করতাম 150 টাকা ডিফারেন্সে খারাপ অন আসতো, কি 200 টাকা হতো, 175 থেকে 180, সেখানে এখন হয়ে যাচ্ছে 250 থেকে 300 মার্কেট অনুপাতে। কেন, আলুর গুণগত মান খারাপ, আলুর বাছাই গ্রেডিং খারাপ, মাঝারি আমাদের ছাঁট আলু আর কি যেটা কাটপিস বলে ওই আলুটা বেশি উঠে যাওয়ার জন্য আমাদের আলুর কিন্তু আমাদের খারাপ মানের হাতটা কম আসছে। যাই হোক, সে আলু গুণগত মান ভালো করতে হবে, পরিপক্ক আলু করতে হবে, যেন আমরা অন্য জায়গার সঙ্গে আন্তর্জাতিক বাজারে যেন কম্পিটিশন টিকতে পারি, তার সমতুল্য মার্কেট যে সমিতা যেটা বললে সেটা করতে হবে, যা চাষিরাও সেই ধরনের আলু করে চাষিদের উৎপাদিত খরচের পর কিছু মুনাফা পায়। কেন, একটা আলু চাষি কিন্তু সেই চাষের ওপরই তার জীবিকা, তাকে আলুটা উৎপাদন খরচের পর কিছু না লভ্যাংশ পেলে তার জীবিকা নির্বাহ হবে না। তাহলে চাষিদের দিকটাও দেখতে হবে, ব্যবসার দিকটা দেখতে হবে, দেখে মার্কেটের পরিস্থিতি দেখে যেন আমাদের লাভবান মানটা আমরা বেশিরভাগ সচেষ্ট প্রক্রিয়া নিতে পারি, এই দিকে সরকারকে ভাবাতে হবে। আলুর একটা শিল্প অন্য শিল্পের সঙ্গে আলুকে যুক্ত করতে হবে এবং আলুকে আমাদের বিভিন্ন রাষ্ট্রে মানে বহিররাজ্যে বহিররাষ্ট্রে আমাদেরকে বিপণনের ব্যবস্থা করতে হবে। এটা সরকারকে নিশ্চয়ই আমরা হয়তো ভাবি হয়তো ঠিক কার্যকরী করতে পারি না, তবে যেটা আপনি বললেন আমাদের আগামী 19 তারিখে যে আমাদের জেলা সম্মেলন, এতে নিশ্চয়ই আমরা আরামবাগের তরফ থেকে বক্তব্যের মাধ্যমে আমাদের মন্ত্রী মহোদয়দিকে বলবো। তবে এবছর আমি বলতে পারি আমাদের এখানে অনেক সীতারমিউজের সদস্য আছে, তা আরামবাগ থানার তরফ থেকে আমি বলতে পারি এবছর লোডিংটা সবাই যেন খুব চিন্তাভাবনা করে পরিস্থিতি আলাপ আলোচনার মাধ্যমে বহিররাজ্যের ফলন দেখে, নিজেদের এলাকার ফলন দেখে, দাম দেখে যেন সংরক্ষণের ব্যবস্থা করে, এটুকুই বার্তা। এই অনুষ্ঠানে সম্প্রচারিত সমস্ত বক্তব্য বক্তাদের নিজস্ব ব্যক্তিগত মতামত, এই অনুষ্ঠান বাজারের নির্ধারক নয়। অনুগ্রহ করে ব্যবসায়িক পদক্ষেপের পূর্বে নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে সিদ্ধান্ত নিন। আলু রাখা বাজারগত ঝুঁকি সাপেক্ষ, আলু রাখার পূর্বে ইন্ডিয়া পটেটো অ্যাপ থেকে বিগত বছরের লোডিং আনলোডিং রিপোর্ট ও তার পরিপ্রেক্ষিতে আলুর দামের ওঠানামা দেখে নিন। আলুর সব খবর এখন একটা অ্যাপে, আলুর প্রাত্যহিক বাজার দর, আলুর সর্বভারতীয় বাজার দর, আলুর সকালের বাজার দর, লোডিং আনলোডিং রিপোর্ট, বিগত 10 বছরের আলুর তথ্য, সারা ভারতবর্ষের 20,000 আলু চাষী ও ব্যবসায়ীদের তথ্য এখন আপনার হাতের মুঠোয়। প্লে স্টোর থেকে আজই ডাউনলোড করুন ইন্ডিয়া পটেটো মার্কেট রেট অ্যাপ, 2012 সাল থেকে প্রতি মুহূর্তে আপনার সঙ্গে।